আজকে আমি আপনাদের দেখাবো এই নষ্ট এলইডি ফ্রিতে আপনারা কীভাবে ঠিক করবেন, সম্পূর্ণরূপে একদম ফ্রিতে। আপনার কাছে দেখতে পাচ্ছেন আমি টোকার মধ্যে অনেকগুলো এলইডি নিয়েছি, অ্যান্ড সবগুলো এখানে এলইডি কিন্তু নষ্ট দেখতে পাচ্ছেন, সবগুলো এলইডি এখানকার নষ্ট। এই এলইডি লাইটগুলো আপনারা ফ্রিতে কীভাবে ঠিক করবেন, তাহলে আপনার সম্পূর্ণ বিউটি মশাকে দেখতে হবে, অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থাকতে হবে। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওকে অবশ্যই শেয়ার করে দেবেন। তাই চলুন কথা আজকে ভিডিও শুরু করা যাক। কীভাবে ঠিক করতে হয় সেটা একটু পরে দেখাচ্ছি, আগে দেখাবো 10 থেকে 15 টাকা খরচ করে কীভাবে ঠিক করতে পারবেন। এটা আগে দেখে নিই, তারপর ফ্রিতে কীভাবে ঠিক করতে পারবেন। এটা দুইটা উপায় বলবো ফ্রিতে কীভাবে ঠিক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এলইডিটা জ্বলছে, অ্যান্ড কিছুক্ষণ পরে কিন্তু এলইডিটা বাইরে যেতেছে, দেখতে পাচ্ছেন প্রায় 2 থেকে 3 সেকেন্ড পরে কিন্তু এলইডিটা বাইরে বাইরে করতেছে। তার মানে এখানে আপনার সার্কিটের সমস্যা। সার্কিটটা হচ্ছে আপনার 20 ওয়াটের, এলইডি হচ্ছে 30 ওয়াটের, সেই কারণে এটা সমস্যা হচ্ছে। আর এলইডিটা কিন্তু ডিরেক্ট চালানো যায়, ডিরেক্ট চালালে কিন্তু এটা কোনো সমস্যা হবে না। আর সার্কিটে অবশ্যই একটু সমস্যা আছে, সেই কারণে আমি এই এলইডিটা খুলে অন্য একটি এলইডি এখানে বসাবো, যেটা প্রাইস হচ্ছে মাত্র 15 টাকা। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অনেকগুলো এলইডি আছে, আর চাইলে আপনি কিন্তু ড্রাইভার চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছেন সব কিছু কিনতে পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রাইভার মাত্র 20 টাকা করে পার পিস আপনারা কিনতে পেয়ে যাবেন ঢাকা গুলিস্তান নবপুরের ইব্রাহিম মার্কেট থেকে। যদি ড্রাইভার নষ্ট হয় তাহলে ড্রাইভার কিনতে পারবেন। অবশ্য ড্রাইভার নষ্ট হয় না, বেশিরভাগই এলইডিগুলো নষ্ট হয়ে থাকে। আমি এখানে 20 ওয়াটের একটি এলইডি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওই এলইডিটা চেঞ্জ করে আমি এখানে অন্য একটি এলইডি লাগিয়ে নিয়েছি, আর এই প্রত্যেকটা এলইডি মাত্র 15 টাকা করে আমার কাছ থেকে রেখেছে। আপনি চাইলে আরও কমে কিনতে পারেন পাইকারি যদি কিনেন, আর 20 টাকা হাইস্ট রাখতে পারে, আর বেশি রাখবে না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন লাগিয়ে দিচ্ছি এলইডিটা, আর এখানে প্লাস নেগেটিভ কোনো ম্যাটার করে না। আপনারা চাইলে প্লাসেরটা প্লাসে দিতে পারেন, পজিটিভটা পজিটিভে, নেগেটিভটা নেগেটিভে দিয়ে লাগিয়ে দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো। যেহেতু এখানে রেড কালার তার অ্যান্ড ব্ল্যাক কালার তার দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছেন খুব সহজেই এলইডিটা জ্বলে উঠতেছে। আমাদের মাত্র 15 টাকা দিয়ে এলইডিটা ঠিক করে ফেললাম, ঠিক আছে। মাত্র 15 টাকা লাইটটা ঠিক করে ফেললাম। এখন দেখাবো একটি নষ্ট এলইডি ফ্রিতে কীভাবে ঠিক করবেন, একটু পরে দেখাচ্ছি নষ্ট এলইডি কীভাবে ফ্রিতে ঠিক করবেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এলইডি আছে, এটা সম্পূর্ণরূপেই নষ্ট। তো এটা একদম ফ্রিতে আমি ঠিক করে দেখাবো। এলইডিগুলো দেখলে চিনতে পারবেন ড্রাইভার কখনো নষ্ট, বেশিরভাগই নষ্ট হয় না, বেশিরভাগই এলইডিগুলো নষ্ট হয়। এখানে 3টা এলইডি দেখতে পাচ্ছেন, একসাথে 3টা এলইডি নষ্ট হয়ে গেছে, 1টা 2টা 3টা। আপনি দেখতে পাবেন এটার ভিতরটা কালো কালারটা স্পট পড়ে গেছে, কালো স্পট দেখলে বুঝতে পারবেন যে এলইডিগুলো নষ্ট মূলত। আমি এই এলইডিগুলো আমি কেটে নিয়ে তাতাল দ্বারা সোল্ডারিং করে দিচ্ছি একসাথে করে। 3টা পয়েন্ট আমি একসাথে করে সোল্ডারিং করে একসাথে জয়েন দিয়ে নিচ্ছি। 2টা পয়েন্ট একসাথে জয়েন দিয়ে দিলেই আমাদের এলইডিটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এগুলো যেহেতু এসি কানেকশন, সো সেই কারণে আপনার 2টা এলইডি যদি একসাথে করে দেন তাহলে কিন্তু এলইডিটা জ্বলে যাবে। আর আপনি এখানে চাইলে 22 ওহমের রেজিস্টার লাগাতে পারেন, দেখতে পাচ্ছেন এলইডি কিন্তু জ্বলে উঠেছে, তার আগে এলইডিটা নষ্ট ছিল। আর আপনার এখানে চাইলে 22 ওহমের রেজিস্টার লাগাতে পারেন, তাহলে এলইডিটা অনেক দিন টিকবে। এই যে দেখতে পাচ্ছেন 22 ওহমের রেজিস্টার, বা 22 ওহম থেকে 700 ওহম পর্যন্ত রেজিস্টার 2টা স্পটে সোল্ডারিং করে দিবেন। এই যে দুই পাশে 2টি সোল্ডারিং করে দিবেন, তাহলে এলইডিটা কাটবে না। আর যদি ডিরেক্ট এভাবে দেন তাহলে কেটে যাবে। আমি আরেকটা নিয়ম দেখাচ্ছি ফ্রিতে ঠিক করার। এটা দেখছেন একটি হিটসিঙ্ক, এখান থেকে আমি এই যে এলইডিগুলো তুলে নেব, একটা এলইডি তুলে অন্য এলইডি বসিয়ে দেবো, মানে নষ্ট এলইডি তুলে ভালো এলইডি বসিয়ে দেবো, ঠিক এইভাবে করে। এই মেশিনটা কীভাবে বানালাম অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। এই দেখছেন নষ্ট এলইডি আমি তুলে নিলাম, এবং একটি ভালো এলইডি ঠিক এখানে আমরা বসিয়ে দিব, তাহলে এলইডিটা আরও টিকে যাবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে দেখালাম। আর এটার ভিডিও লিঙ্কটা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেটা আমি কীভাবে বানালাম। এই এলইডি খুলতে ব্যবহার করা হয়, নষ্ট এলইডি খুলে ভালোটি লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু লাইটটা আবারও ঠিক হয়ে যাবে, সম্পূর্ণরূপে ফ্রিতে, কোনো এক্সট্রা টাকা লাগবে না। দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা এলইডিটা খুলে একটা এলইডি নষ্ট এলইডি খুলে অন্য একটা এলইডি বসিয়ে দিলাম, খুব সহজেই দেখতে পাচ্ছেন। ওয়াও, অসাধারণ, কিন্তু অসাধারণ, যা বলার বাইরে। আমি কিন্তু অলরেডি 3টা স্টেপ কিন্তু প্রায় দেখানো শেষ। যে 2টা ফ্রিতে দেখালাম, একটা এমনি দেখালাম, আরেকটা স্টেপ আপনার দেখাই। দেখতেই পাচ্ছেন আমার খাতে অনেকগুলো এলইডি, এগুলো একটা 30 ওয়াট, 20 ওয়াট, 15 ওয়াট, 12 ওয়াট, 5 ওয়াট পর্যন্ত এলইডি আছে আমার কাছে। আমার যখন এলইডি প্রয়োজন হবে, সম্পূর্ণরূপে যখন সবগুলো নষ্ট হবে তখন পর্যন্ত আমি এলইডিগুলো চেঞ্জ করি। তার আগে আমি চেঞ্জ করি না, তার আগে আমি ওই যেই সার্কিটটা আছে, যে এলইডি খুলে অন্য একটা এলইডি বসিয়ে দিতে পারি, সেই কারণে আমি ওইটা দিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15 ওয়াটের একটা এলইডি, এটা এক্সট্রা কোনো ড্রাইভার লাগবে না। আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো লাইট, সবগুলো লাইট এখানে নষ্ট। তো এগুলোতে কোনো ড্রাইভার, এই যে এলইডির সাথে ড্রাইভার আছে, আর এক্সট্রা কোনো ড্রাইভার লাগে না। আমি এখন এটাকে খুলে নিয়ে ওই যে ড্রাইভার ছাড়া এলইডিটা লাগিয়ে দেবো, যেহেতু এলইডির সাথেই আইসি বসানো আছে, সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো ড্রাইভার লাগবে না, এলইডির ড্রাইভার লাগবে না।
আর এলইডিও মাত্র 10 টাকা করে আমার কাছে পার পিস রেখেছে। তো আপনি যদি 10 টাকা 5 টাকা করে একটা এলইডি ঠিক করতে পারেন, আবার ফ্রিতে ঠিক করতে পারেন, তাহলে আপনি এলইডিগুলো ফেলে দিবেন কেন? ঠিক আছে, আপনার আসলে খুব সহজে এলইডিগুলো ফেলে দিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো এলইডি লাইট নষ্ট, ব্ল্যাক স্পট পড়েছে, মানে নষ্ট হয়ে গেছে পুরো। আমি এখন এটাকে খুলে নিচ্ছি লাইটটা খুলে আমি এখন অন্য একটা এলইডি বসাবো। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু কোনো ড্রাইভার নাই, এক্সট্রা কোনো ড্রাইভার নাই। আমি এখানে 15 ওয়াটের একটি এলইডি এই লাইটটাতে বসিয়ে দেবো, ঠিক এভাবে 15 ওয়াটের একটা এলইডি লাইট বসিয়ে দেবো, তার লাইটটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। আমি এক্সট্রা দুটি তার লাগিয়ে নিচ্ছি, হচ্ছে আপনার লাইনটা পাচ্ছিল না, সেই জন্য আমি এক্সট্রা দুটি তার লাগিয়ে নিচ্ছি, একটু বড় করে নিলাম তারটাকে। তারপর আমি এই যে এলইডিটা থেকে বসিয়ে নিব। এটাতে কোনো প্লাস মাইনাস নাই, আপনারা যে কোনো একটাতে বসালেই হবে আশা করি। তো দেখতে পাচ্ছি আমি দুটি পয়েন্ট বসিয়ে নিচ্ছি। এখন আমাদের এলইডি কিন্তু ঠিক হয়ে যাবে সম্পূর্ণরূপে। মাত্র 10 টাকা খরচ করে এলইডি ঠিক করে নিলাম, 10 থেকে 15 টাকা খরচ করে এলইডিগুলো ঠিক করে নিলাম। এই দেখতে পাচ্ছেন আমি এখন এটা দিব, লাইটটা লাগাবো, দেখবেন এলইডিটা ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এলইডিটা ঠিক আছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন অ্যান্ড ফলো করে দেবেন পেজটাকে।